1303 সালের ৬৭তম মাঘোৎসব উপলক্ষে রবীন্দ্রনাথ লিখলেন হরষে জাগো আজি ব্রহ্মসঙ্গীতটি। নানা কর্তব্যের ব্যস্ততায় কাব্যলক্ষ্মীর প্রসাদ থেকে তাকে কিছুদিন বঞ্চিত থাকতে হয়েছিল। সুরদেবীর দেখা মিলল আরও কয়েক মাস পরে। কাজের বোঝা পিছনে ফেলে কবি তখন আবার এসেছেন শিলাইদহে। এবার আর নিছক বিশ্রাম নয়, এসেছেন জমিদারির কাজে। চলেছেন সাজাদপুরের দিকে নিজের আপন পদ্মা বটে। পেরোতে হবে অনেক নদী আর খাল বিল। পথে রোজই তুমুল ঝড় বৃষ্টি। সেই অবিরাম ভেসে চলার দিনগুলিতে লেখা হয়েছিল একগুচ্ছ অসাধারণ গান। হেরিয়া শ্যামল ঘন নীল গগনে সেই সজল কাজল আঁখি পড়িল মনে। হেরিয়া শ্যামল ঘন নীল গগনে সেই সজল কাজল আঁখি পড়িল মনে। অধর করুণা মাখা মিনতি বেদনা আঁকা। অধর করুণা মাখা মিনতি বেদনা আঁকা। নীরবে চাহিয়া থাকা বিদায় ক্ষণে। হেরিয়া শ্যামল ঘন নীল গগনে সেই সজল কাজল আঁখি পড়িল মনে। ঝড়ো ঝড়ো ঝরে জল বিজুলি হানে। পবন মাতিছে বনে পাগল গানে। ঝড়ো ঝড়ো ঝরে জল বিজুলি হানে। পবন মাতিছে বনে পাগল গানে। আমার পরাণ পুটে কোনখানে ব্যথা ফুটে। আমার পরাণ পুটে কোনখানে ব্যথা ফুটে। কার কথা জেগে উঠে হৃদয় কোণে। হেরিয়া শ্যামল ঘন নীল গগনে সেই সজল কাজল আঁখি পড়িল মনে। 13ই ভাদ্র জমিদারির কাজ মিটিয়ে রেলপথে কলকাতা ফিরবার সময়েও কবির মনে রয়ে গিয়েছে গানের সেই ঝর্ণাধারার রেশ। ট্রেনের মধ্যেই রচনা করলেন এ কি সত্য সকলই সত্য গানটি। এটি অবশ্য কিছুদিন আগে লেখা প্রণয় প্রশ্ন কবিতার গানের রূপান্তর। আর এটি একমাত্র গান যার স্বরলিপি রবীন্দ্রনাথ নিজেই রচনা করেছিলেন। সত্য সকলই সত্য হে আমার চিরভক্ত। সত্য হে আমার
আমারও চিরভক্ত, এ কি সত্য? মোর নয়নের বিজুলি উজ্জ্বল আলো যেন ঈশান কোণের ঝটিকার মতো কালো, এ কি সত্য? মোর নয়নের বিজুলি উজ্জ্বল আলো যেন ঈশান কোণের ঝটিকার মতো কালো, এ কি সত্য? মোর মধুর ধর বধুর নবীন অনুরাগ সমরক্ত, হে আমারও চিরভক্ত, এ কি সত্য? অতুল মাধুরী ফুটেছে আমার মাঝে, মোর চরণে চরণে সুধা সঙ্গীত বাজে, এ কি সত্য? অতুল মাধুরী ফুটেছে আমার মাঝে, মোর চরণে চরণে সুধা সঙ্গীত বাজে, এ কি সত্য? মোরে না হেরিয়া নিশির শিশির ঝরে, প্রভাত আলোকে পুলক আমার তরে, এ কি সত্য? মোর তপ্ত কপল পরশে অধীর সমীর মদির মত্ত, হে আমারও চিরভক্ত, এ কি সত্য? এ কি সত্য? হে আমারও চিরভক্ত, এ কি সত্য? সকলই সত্য, হে আমারও চিরভক্ত, এ কি সত্য? এ কি সত্য? হে আমারও চিরভক্ত, এ কি সত্য? ১৩১২ সালের মাঘোৎসব সবে শেষ হয়েছে। ততদিনে শুরু হয়ে গিয়েছে রথীন্দ্রনাথকে আমেরিকায় পাঠানো আর মীরা দেবীর বিবাহের ব্যাপারে তোড়জোড়। অনিবার্য কিছু আর্থিক জটিলতায় রবীন্দ্রনাথ মানসিকভাবে বিপর্যস্ত, ক্লান্ত। ১৮ই মাঘ সব কিছুকে পিছনে ফেলে চলে এসেছেন শিলাইদহে। পদ্মার বুকে নিজের পদ্মা বোটের নির্জনে একটু বিশ্রাম আর মনের শান্তি পাবার বাসনায়। তার সেই ইচ্ছা পূরণ হয়েছিল। তখন শুরু হয়েছে খেয়া কাব্যের যুগ। প্রেয়সী পদ্মা পরম আদরে কবির মনের সব বেদনা দূর করে তার সামনে সুরলোকের দ্বার খুলে দিলেন। তুমি যত ভার দিয়েছ সে ভার করিয়া দিয়েছ সোজা, আমি যত ভার জমিয়ে তুলেছি সকলই হয়েছে বোঝা। এ বোঝা আমার নামাও বন্ধু নামাও, ভারের বেগেতে চলেছি, আমার এ যাত্রা তুমি থামাও। যে তোমার ভার বহে কভু তার সে ভারে ঢাকে না আখি, পথে বাহিরিলে জগৎ তারে তো দেয় না কিছুই ফাঁকি। অবারিত আলো ধরে আসি তার হাতে, বনে পাখি গায় নদী ধারা ধায়, চলে সে সবার সাথে। তুমি কাজ দিলে কাজের সঙ্গে দাও যে অসীম ছুটি, তোমার আদেশ আবরণ হয়ে আকাশ লয়ে না লুটি। বাসনায় মোরা বিশ্ব জগৎ ঢাকি, তোমা পানে চেয়ে যত করি ভোগ তত আরো থাকে বাকি। আপনি যে দুঃখ ডেকে আনি সে যে জ্বালাহে বজ্রানলে, অঙ্গার করে রেখে যায় সেথা কোনো ফল নাহি ফলে। তুমি যাহা দাও সে যে দুঃখের দান, শ্রাবণ ধারায় বেদনার রসে সার্থক করে প্রাণ।
যেখানে যা কিছু পেয়েছি কেবলই সকলই করেছি জমা। যে দেখে সে আজ মাগে যে হিসাব, কেহ নাহি করে ক্ষমা। এ বোঝা আমার নামাও বন্ধু নামাও, ভারের বেগেতে ঠেলিয়া চলেছে, এই যাত্রা তুমি থামাও। পাংশুবর্ণ মেঘের ভারে আকাশ অন্ধকার এবং অবনত। বাদলার ভিজে হাওয়া দিচ্ছে, টিপ টিপ করে অবিশ্রাম বৃষ্টি পড়ছে। নদীতে নৌকো বেশি নেই। ধান কাটবার জন্য কাস্তে হাতে চাষারা মাথায় টোকা পরে গায়ে চট মুড়ি দিয়ে খেয়া নৌকোয় পার হচ্ছে। মাঠে গরু চড়ছে না এবং ঘাটে স্নানার্থিনী জনপদ বধূদের বাহুল্যও নেই। অন্যদিন এতক্ষণ আমি তাদের উচ্চকণ্ঠের কলধ্বনি এপার থেকে শুনতে পেতুম। আজ সে সমস্ত কাকলি এবং পাখির গান নীরব। আষাঢ় সন্ধ্যা ঘনিয়ে এলো, গেল রে দিন বয়ে, বাঁধন হারা বৃষ্টি ধারা ঝরছে রয়ে রয়ে। আষাঢ় সন্ধ্যা ঘনিয়ে এলো, গেল রে দিন বয়ে, বাঁধন হারা বৃষ্টি ধারা ঝরছে রয়ে রয়ে। আষাঢ় সন্ধ্যা ঘনিয়ে এলো। একলা বসে ঘরের কোণে কি ভাবি যে আপন মনে, সজল হাওয়া জুথির বনে, কি কথা যায় কয়ে। আষাঢ় সন্ধ্যা ঘনিয়ে এলো, হৃদয়ে আজ ঢেউ দিয়েছে, খুঁজে না পাই কুল, সৌরভে প্রাণ কাঁদিয়ে তোলে, ভিজে বনের ফুল। হৃদয়ে আজ ঢেউ দিয়েছে, খুঁজে না পাই কুল, সৌরভে প্রাণ কাঁদিয়ে তোলে, ভিজে বনের ফুল। আধার
আষাঢ় সন্ধ্যা ঘনিয়ে এলো। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আকাশ কাঁদে হতাশ নাই যে ঘুম নয়নে মম। আকাশ কাঁদে হতাশ নাই যে ঘুম নয়নে মম। দুয়ার খুলে হে প্রিয়তম, চাই যে বারে বার, পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। সুদূর কোন নদীর পারে গহন কোন বনের ধারে, সুদূর কোন নদীর পারে গহন কোন বনের ধারে, গভীর কোন অন্ধকারে হতেছ তুমি পার, পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ের রাতে তোমার অভিসার,
রবীন্দ্রনাথের আদরের কনিষ্ঠ পুত্র শান্তশিষ্ট সোমেন্দ্রনাথ যেন রবীন্দ্রনাথেরই ছায়া। শান্তিনিকেতনের ঋতু উৎসবের সূচনা তাঁরই হাত ধরে। মুঙ্গেরে বেড়াতে গিয়ে কলেরা রোগে আক্রান্ত হয়ে 24শে নভেম্বর রাতে মাত্র 11 বছর বয়সে তাঁর জীবন প্রদীপ নিভে গিয়েছিল। শোকাহত অন্তরের উপর প্রকৃতির শুশ্রূষা এবং অসুস্থ 2 মেয়ের স্বাস্থ্যোদ্ধারের জন্য 1314 সালে রবীন্দ্রনাথ শিলাইদহে 4 মাসাধিক কাল বাস করেছিলেন। পুত্রশোকের বেদনায় রচনা করলেন অন্তর মম বিকশিত কর অন্তরতর হে। সবার সঙ্গে যুক্ত হয়ে শোককে জয় করবার প্রার্থনা। অন্তর মম বিকশিত করো অন্তরতর হে। নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে। জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে। মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে। অন্তর মম বিকশিত করো অন্তরতর হে। যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ। চরণপদ্মে মমচিত নিস্পন্দিত করো হে। নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে। অন্তর মম বিকশিত করো অন্তরতর হে। নমস্কার। এমন সুন্দর শরতের সকালবেলা চোখের উপর যে কি সুধা বর্ষণ করছে সে আর কি বলবো। তেমনি সুন্দর বাতাস দিচ্ছে এবং পাখি ডাকছে। এই ভরা নদীর ধারে বর্ষার জলে প্রফুল্ল নবীন পৃথিবীর উপর শরতের সোনালি আলো দেখে মনে হয় যেন আমাদের এই নবযৌবনা ধরণী সুন্দরীর সঙ্গে কোনো এক জ্যোতির্ময় দেবতার ভালোবাসাবাসি চলছে। তাই এই আলো এবং এই বাতাস, এই অর্ধ উদাস অর্ধ সুখের ভাব, গাছের পাতা এবং ধানের ক্ষেতের মধ্যে এই অবিশ্রাম স্পন্দন, জলের মধ্যে এমন অগাধ পরিপূর্ণতা, স্থলের মধ্যে এমন শ্যামশ্রী, আকাশে এমন নির্মল নীলিমা। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লেখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লেখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শেখো তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লেখো তোমার মনের মন্দিরে। ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে। মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতের রাখি তোমার কনক কঙ্কণে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি
একটি মুকুল তুলিয়া তুলিয়া রেখো তোমার অলোক বন্ধনে। আমারও স্মরণ শুভ সিন্দুরে একটি বিন্দু এঁকো তোমার ললাট চন্দনে। আমারও মনের মোহের মাধুরী মাখিয়া রাখিয়া দিও তোমার অঙ্গ সৌরভে। আমারও আকুল জীবন মরণ টুটিয়া লুটিয়া নিও তোমার অতুল গৌরবে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শেখো তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। প্রবল ব্যক্তি নিজের প্রয়োজনকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকেন। অন্যের সুখ দুঃখ যাতনা তার কাছে মূল্যহীন। যা তার কাছে বিলাসিতা অন্যের কাছে তা জীবন মৃত্যুর সমান। রবীন্দ্রনাথ জমিদার, কিন্তু প্রজাবৎসল। তিনি দরিদ্র প্রজাদের সুখ দুঃখের সাথী। তাই প্রবল যখন দুর্বলের শেষ আশ্রয়টুকু কেড়ে নেয়, কবির মন বেদনায় আর্দ্র হয়ে ওঠে। শুধু বিঘে 2 ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ পেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে করেছি বাগানখানা, পেলে 2 বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটে খানি। সপ্ত পুরুষ যেথায় মানুষ, সে মাটি সোনার বাড়া। দৈন্যের দায়ে বেচিব সে মায়ে, এমনই লক্ষ্যে ছাড়া। আখি করি লাল রাজা ক্ষণকাল, রহিল মৌন ভাবে। কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে। করিল ডিক্রি সকলি বিক্রি, মিথ্যা দেনার ক্ষতে। এই জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি। রাজার হস্ত করে সমস্ত, কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম, মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে। তাই লিখি দিল বিশ্ব নিখিল 2 বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে, হইয়া সাধুর শিষ্য। কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগরে, যখন যেখানে ভ্রমি, তবু নিশি দিনে ভুলিতে পারিনে সেই 2 বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16। তারপরে শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো।
নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ, গগন ললাট, চুমে তব পদধূলি, ছায়া শুনিবীর শান্তির নীর, ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন, রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল, নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধু, বঙ্গের বধূ, জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আন চান, চোখে আসে জল ভরে। 2 দিন পরে দ্বিতীয় প্রহরে পৌঁছিল নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি, রথতলা করি বামে। রাখি হাট খোলা, নন্দীর গোলা, মন্দির করি পাছে, তৃষা তোর শেষে পৌঁছিল এসে আমার বাড়ির কাছে। ধিক ধিক করে শত ধিক তোরে, নীলাজ কুলোটা ভূমি, যখনই যাহার তখনই তাহার, এই কি জননী তুমি। সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা। আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, 5 রঙা পাতা অঞ্চলে গাথা, পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগি ফিরেছি বিবাগী, গৃহহারা সুখহীন, তুই হেথা বসি ওরে রাক্ষসী, হাসিয়া কাটাস দিন। ধনীর আদরে গরব না ধরে, এতই হয়েছ ভিন্ন, কোনখানে লেশ নাহি অবশেষ, সেদিনের কোন চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই, ক্ষুধাহারা সুধা রাশি, যত হাসো আজ যত করো সাজ, ছিলে দেবী হলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ। এ কি, বসি তার তলে, নয়নের জলে শান্ত হইল ব্যথা। একে একে মনে উদিল স্মরণে বালককালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে, রাত্রে নাহিক ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর, পাঠশালা পলায়ন। ভাবিলাম হায়, আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দুলাইয়া গাছে, 2টি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে, বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারে ঠেকানো মাথা। হেনকালে হায়, যমদূত প্রায় কোথা হতে এলো মালি, ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম তবে, আমি তো নীরবে দিয়েছি আমার সব, 2টি ফল তার করি অধিকার, এত তারি কলরব। চিনিল না মোরে, নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ। বাবুছি ভাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনি বিবরণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন। বাবু যত বলে পারিষদ দলে, বলে তার শতগুণ। আমি কহিলাম, শুধু 2টি আম, ভিক মাগি মহাশয়। বাবু কহে হেসে, বেটা সাধু বেশে, পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি, আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে।
কাল থেকে জলপথেই আছি। আশা ছিল আজ শিলাইদহে পৌঁছব, কিন্তু তার কোনো লক্ষণ দেখছি নে। সেজন্যে দুঃখ করতে চাই নে। পথের মধ্যে যে কটা দিন পাওয়া যায়, সেই কদিন আমার পক্ষে অবিমিশ্র ছুটি। স্বেচ্ছাকৃত চিন্তা এবং কাজ ছাড়া কোনো কর্তব্যই নেই। সমস্ত দিন আমার খসড়া কবিতার খাতাটা খুলে পেন্সিল হাতে যখন তখন ২-৪ লাইন করে লিখছি, এবং তারপরে অলসভাবে কোনো একটা দিকে চেয়ে আছি। আজ ভোর ৪টের সময় ঘুম ভেঙে গেল। উঠে কতকগুলো গরম কাপড় জড়িয়ে বাতি জেলে উর্বশী নামক একটা কবিতা শেষ করে ফেললুম। নহ মাতা, নহ কন্যা, নহ বধূ, সুন্দরী রূপসী, হে নন্দনবাসিনী উর্বশী, গোষ্ঠে যবে সন্ধ্যা নামে শ্রান্ত দেহে স্বর্ণাঞ্চল টানি, তুমি কোনো গৃহপ্রান্তে নাহি চালু সন্ধ্যা দীপখানি। দ্বিধায় জড়িত পদে কম্প্রবক্ষে নম্র নেত্রপাতে, স্মিতহাস্যে নাহি চলো সলজ্জিত বাসর শয্যাতে, স্তব্ধ অর্ধরাতে। উষার উদয় সম অনবগুণ্ঠিতা, তুমি অকুণ্ঠিতা। বৃন্তহীন পুষ্প সম আপনাতে আপনি বিকশী, কবে তুমি ফুটিলে উর্বশী? আদিম বসন্ত প্রাতে উঠেছিলে মন্থিত সাগরে, ডান হাতে সুধাপাত্র বিষভাণ্ড লয়ে বাম করে, তরঙ্গিত মহাসিন্ধু মন্ত্র শান্ত ভুজঙ্গের মতো পড়েছিল পদপ্রান্তে উচ্ছ্বসিত ফনা, লক্ষ শত করি অবনত। কুন্দ শুভ্র নগ্ন কান্তি সুরেন্দ্র বন্দিতা, তুমি অনিন্দিতা। কোনো কালে ছিলে নাকি মুকুলিকা বালিকা বয়সী, হে অনন্ত যৌবনা উর্বশী। আধার পাথার তলে কার ঘরে বসিয়া একেলা, মানিক মুকুতালয়ে করেছিলে শৈশবের খেলা। মণিদীপদীপ্ত কক্ষে সমুদ্রের কল্লোল সঙ্গীতে, অকলঙ্ক হাস্য মুখে প্রবাল পালঙ্কে ঘুমাইতে কার অঙ্কুটিতে। যখনই জাগিলে বিশ্বে যৌবনে গঠিতা, পূর্ণ প্রস্ফুটিতা। যুগ যুগান্তর হতে তুমি শুধু বিশ্বের প্রেয়সী, হে অপূর্ব শোভনা উর্বশী। মণিগণ ধ্যান ভাঙি দেয় পদে তপস্যার ফল, তোমারই কটাক্ষ ঘাতে ত্রিভুবন যৌবন চঞ্চল। তোমার মুদির গন্ধ অন্ধ বায়ু বহে চারিভিতে, মধুমত্ত ভৃঙ্গ সমমুগ্ধ কবি ফিরে লুব্ধ চিতে উদ্দাম সঙ্গীতে। নূপুর গুঞ্জরি যাও আকুল চঞ্চলা, বিদ্যুৎ চঞ্চলা। সুরসভাতলে যবে নৃত্য কর পুলকে উল্লসী, হে বিলোল হিল্লোল উর্বশী। ছন্দে ছন্দে নাচি উঠে সিন্ধু মাঝে তরঙ্গের দল, শস্য শীর্ষে শিহরিয়া কাঁপি উঠে ধরার অঞ্চল। তব স্তনহার হতে নভস্থলে খুশি পড়ি তারা, অকস্মাৎ পুরুষের বক্ষ মাঝে চিত্ত আত্মহারা, ঝরে রক্তধারা। দিগন্তে মেখলা তব টুটে আচম্বিতে, ওই অসম্বৃতে। স্বর্গের উদয়াচলে মূর্তিমতী তুমি, হে উষসী। হে ভুবন মোহিনী উর্বশী, জগতের অশ্রুধারে ধৌত তব তনুর তনিমা। ত্রিলোকেই হৃদি রক্তে আঁকা তব চরণ শনিমা। মুক্তবেণী বিবসনে বিকশিত বিশ্ববাসনার, অরবিন্দ মাঝখানে পাদপদ্ম রেখেছে তোমার অতি লঘু ভার। অখিল মানুষ স্বর্গে অনন্ত রঙ্গিনী, হে স্বপ্ন সঙ্গিনী। ওই শুনো দিশে দিশে তোমা লাগি কাঁদিছে ক্রন্দসী, হে নিষ্ঠুরা বধিরা উর্বশী। আদিযুগ পুরাতন এ জগতে ফিরিবে কি আর, অকল অতুল হতে সিক্ত কেশে উঠিবে আবার। প্রথম সে তনুখানি দেখা দিবে প্রথম প্রভাতে,
সর্বাঙ্গ কাঁদিবে তব নিখিলের নয়ন আঘাতে বাড়ি বিন্দু পাতে। অকস্মাৎ মহাম্বুধি অপূর্ব সঙ্গীতে রবি তরঙ্গিতে। ফিরিবে না ফিরিবে না, অস্ত গেছে সে গৌরব শশী, অস্তাচলবাসিনী উর্বশী। তাই আজি ধরাতলে বসন্তের আনন্দ উচ্ছ্বাসে কার চিরবিরহের দীর্ঘশ্বাস মিশে বহে আসে। পূর্ণিমা নিশীথে যবে 10 দিকে পরিপূর্ণ হাসি, দূরস্মৃতি কোথা হতে বাজায় ব্যাকুল করা বাঁশি। ঝরে অশ্রুরাশি, তবু আশা জেগে থাকে প্রাণের ক্রন্দনে ওই অবন্ধনে। 1318 সালের আকস্মিক অসুস্থতার জন্য বিদেশ যাত্রা পণ্ড হয়ে যাওয়ার পর বিশ্রামের জন্য রবীন্দ্রনাথ শিলাইদহে চলে আসেন। জগদানন্দ রায়কে লিখলেন, কয়দিন এখানে এসে সুস্থ বোধ করছিলুম, মনে করছিলুম সেদিন যে ধাক্কাটা খেয়েছিলুম সেটি কিছুই নয়, সুস্থ হয়ে উঠলেই অসুখটাকে মিথ্যে বলে মনে হয়। আবার আজ দেখি সকালবেলায় মাথাটা রীতিমতো টলমল করছে। কাল বুধবার ছিল বলে কাল সন্ধ্যাবেলায় মেয়েদের নিয়ে একটু আলোচনা করছিলুম, এইটুকুতেই আমার মাথা যখন কাবু হয়ে পড়ল তখন বুঝতে পারছি নিতান্ত উড়িয়ে দিলে চলবে না। আসলে রবীন্দ্রনাথ তখন খুবই অসুস্থ। চিকিৎসকেরা বারবার অনুরোধ করছেন কোনো প্রকারের শারীরিক বা মানসিক পরিশ্রম না করতে, কিন্তু কবির মন তখন পরিপূর্ণ হয়ে রয়েছে সুরলোকের সুরের ঝংকারে। পদ্মা বোটের নিবিড় স্নিগ্ধ অবকাশে নিজেকে উজাড় করে লিখে চলেছেন গীতিমাল্যের একের পর এক গান। আমার
সৌন্দর্য যে মনের মধ্যে একটা নিগূঢ় রহস্যময় অসীম আকাঙ্ক্ষার উদ্রেক করে, যা মনকে জন্ম থেকে জন্মান্তর পর্যন্ত আকর্ষণ করে নিয়ে যায়, কালিদাসের কবিতার মধ্যে সেই ভাবটা পড়ে আমার ভারী আনন্দ হলো। 1298 সালের ফাল্গুনী মাসে রবীন্দ্রনাথ প্রায় 3 সপ্তাহ শিলাইদহে ছিলেন। অখণ্ড বিশ্রাম সুখের অবকাশে পদ্মাবটে নিস্তব্ধ দুপুরে কালিদাসের কবিতার মাধুর্যের যে মূর্ছনা তাঁর কবি মনে দোলা দিয়েছিল, সেটাই পত্র হয়ে পৌঁছে দিয়েছিলেন ইন্দিরা দেবীর কাছে। মনের সেই আনন্দিত আবহে রচনা করেছেন বিম্ববতী কবিতাটি। বিম্ববতী রচনার পেছনে রয়েছে ভাইজি অভিজ্ঞার কাছ থেকে একটি রূপকথার কাহিনী, যার ছত্রে ছত্রে বর্ণিত হয়েছে এক হিংসুটে রানীর মনোজ্বালা। সযত্নে সাজিল রানী বাঁধিল কবরী, নবঘন স্নিগ্ধ বর্ণ নবনীলাম্বরী পড়িল অনেক সাধে। তারপরে ধীরে গুপ্ত আবরণ খুলে আনিল বাহিরে মায়াময় কনক দর্পণ। মন্ত্রপুরী শুধাইল তারে, কহ মোরে সত্য করে, সর্বশ্রেষ্ঠ রূপসে কে ধরায় বিরাজে। ফুটিয়া উঠিল ধীরে মুকুরের মাঝে মধুমাখা হাসি আঁকা একখানি মুখ। দেখিয়া বিদারি গেল মহিষীর বুক, রাজকন্যা বিম্ববতী সতীনের মেয়ে ধরাতলে রূপসী সবাকার চেয়ে। তারপর দিন রানী প্রবালের হার পরিল গলায়, খুলে দিল কেশভার যেন চুম্বিত। গোলাপি অঞ্চল খানি লজ্জার আভাস সম বক্ষে দিল টানি। সুবর্ণ মুকুর রাখি কোলের উপরে শুধাইল মন্ত্র পড়ি, কহ সত্য করে, ধরা মাঝে সবচেয়ে কে আজি রূপসী। দর্পণে উঠিল ফুটে সেই মুখ শশী, কাঁপিয়া কহিল রানী অগ্নি সমজ্বালা, পরালেম তারে আমি 20 ফুলমালা, তবু মরিল না জ্বলে সতীনের মেয়ে ধরাতলে রূপসী সকলের চেয়ে। তার পরদিনে আবার রুধিল দ্বার শয়ন মন্দিরে, পরিল মুক্তার হার ভালে সিন্দুরের টিপ, নয়নে কাজল রক্তাম্বর পট্টবাস সোনার আঁচল। শুধাইল দর্পণেরে, কহ সত্য করি, ধরাতলে সবচেয়ে কে আজি সুন্দরী। উজ্জ্বল কনক পটে ফুটিয়া উঠিল সেই হাসি মাখা মুখ। হিংসায় লুটিল রানী শয্যার উপরে, কহিল কাঁদিয়া বনে পাঠালেম তারে কঠিন বাঁধিয়া, এখনো সে মরিল না সতীনের মেয়ে ধরাতলে রূপসী সকলের চেয়ে। তার পরদিনে আবার সাজিল সুখে নব অলঙ্কারে, বিরচিল হাসি মুখে কবরী নূতন ছাদে বাঁকাইয়া গ্রীবা। পড়িল যতন করে নবরৌদ্র বিভা নবপীতবাস। দর্পণ সম্মুখে ধরে শুধাইল মন্ত্র পড়ি, সত্য কহ মোরে, ধরা মাঝে সবচেয়ে কে আজি রূপসী। সেই হাসি সেই মুখ উঠিল বিকশী মোহন মুকুরে। রানী কহিল জ্বলিয়া, 20 ফল খাওয়ালেন তাহারে ছলিয়া, এখনো সে মরিল না সতীনের মেয়ে ধরাতলে রূপসী সকলের চেয়ে। তার পরদিনে রানী কনক রতনে খচিত করিল তনু অনেক যতনে। দর্পণেরে শুধাইল বহু দর্প ভরে, সর্বশ্রেষ্ঠ রূপকার বল সত্য করে। 2টি সুন্দর মুখ দেখা দিল হাসি, রাজপুত্র রাজকন্যা দুহে পাশাপাশি বিবাহের বেশে। অঙ্গে অঙ্গে শিরা যত রানীরে দংশিল যেন বৃশ্চিকের মতো। চিৎকারে কহিল রানী করহানি বুকে, মরিতে দেখেছি তারে আপন সম্মুখে। কার প্রেমে বাঁচিল সে সতীনের মেয়ে ধরাতলে রূপসী সকলের চেয়ে। ঘষিতে লাগিল রানী কনক মুকুর বালু দিয়ে, প্রতিবিম্ব না হইল দূর। মশিলেপি দিল তবু ছবি ঢাকিল না, অগ্নি দিল তবুও তো গলিল না সোনা। আছাড়ি ফেলিল ভূমে প্রাণপণ বলে, ভাঙিল না সে মায়া দর্পণ। ভূমিতলে চকিতে পড়িল রানী টুটি গেল প্রাণ। সর্বাঙ্গে হীরক মণি অগ্নির সমান লাগিল জ্বলিতে। ভূমি পড়ি তারি পাশে
কনক দর্পণে দুটি হাসি মুখ হাসি। বিম্ববতী মহিষীর সতীনের মেয়ে, ধরাতলে রূপসী সে সকলের চেয়ে। কোলাহল তো বারণ হলো, এবার কথা কানে কানে, এখন হবে প্রাণের আলাপ, কেবল মাত্র গানে গানে। কোলাহল তো বারণ হলো, রাজার পথে লোক ছুটেছে, বেচা কেনার হাঁক উঠেছে, রাজার পথে লোক ছুটেছে, বেচা কেনার হাঁক উঠেছে। আমার ছুটি অবেলাতে দিন দুপুরের মধ্যখানে, কাজের মাঝে ডাক পড়েছে, কেন যে তা কে বা জানে। কোলাহল তো বারণ হলো। মোর কাননে অকালে ফুল উঠুক তবে মুঞ্জরিয়া, মধ্য দিনে মৌমাছিরা বেড়াক মৃদু গুঞ্জরিয়া। মোর কাননে অকালে ফুল উঠুক তবে মুঞ্জরিয়া, মধ্য দিনে মৌমাছিরা বেড়াক মৃদু গুঞ্জরিয়া। মন্দ ভালোর দ্বন্দ্বে খেটে গেছে দুদিন অনেক কেটে, মন্দ ভালোর দ্বন্দ্বে খেটে গেছে দুদিন অনেক কেটে। অলস বেলার খেলার সাথে এবার আমার হৃদয় টানে, বিনা কাজে ডাক পড়েছে, কেন যে তা কে বা জানে। কোলাহল তো বারণ হলো, এবার কথা কানে কানে, এখন হবে প্রাণের আলাপ, কেবল মাত্র গানে গানে। কোলাহল তো বারণ হলো। 1307 সালের জ্যৈষ্ঠ মাসে রবীন্দ্রনাথ দার্জিলিং থেকে শিলাইদহে এসে পৌঁছেছেন। রয়েছেন তার প্রিয় পদ্মা বটে। সাঁঝের আঁধার ঘনিয়ে এসেছে, ক্ষণে ক্ষণে বাদলের ধারা পদ্মার বুকে ঝরে পড়ছে। প্রিয় ঋতু বর্ষার আগমনের ইঙ্গিতে কবির হৃদয়ে নেচে উঠেছে ময়ূরের মতো পেখম মেলে। 20শে জ্যৈষ্ঠ কবি রচনা করলেন কবিতা নববর্ষা।
হৃদয় আমার নাচেরে আজিকে, ময়ূরের মতো নাচেরে, হৃদয় নাচেরে। শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ, আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচেরে। হৃদয় আমার নাচেরে আজিকে, ময়ূরের মতো নাচেরে। গুরু গুরু মেঘ ঘুমুরি ঘুমুরি গরজে গগনে গগনে, গরজে গগনে। ধেয়ে চলে আসে বাদলের ধারা, নবীন ধান্য দুলে দুলে সারা। কুলায় কাঁপিছে কাতর কপোত, দাদুরি ডাকিছে সঘনে। গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে। নয়নে আমার সজল মেঘের নীল অঞ্জন লেগেছে, নয়নে লেগেছে। নবতৃণ দলে ঘন বন ছায়ে, হরষ আমার দিয়েছি বিছায়ে। পুলকিত নিপনি কুঞ্জে আজি বিকশিত প্রাণ জেগেছে, নয়নে সজল স্নিগ্ধ মেঘের নীল অঞ্জন লেগেছে। ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলায়ে, কবরী এলায়ে। ওগো নব ঘন নীল বাসখানি, বুকেরও উপরে কে লয়েছে টানি। তড়িতে শিখার চকিত আলোকে ওগো কে ফিরিছে খেলায়ে। ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলায়ে। ওগো নদীকূলে তীরতৃণ তলে কে বসে অমল বসনে, শ্যামল বসনে। সুদূর গগনে কাহারে সে চায়, ঘাট ছেড়ে ঘট কোথা ভেসে যায়। নবমালতীর কচি দলগুলি আন মনে কাটে দশনে। ওগো নদীকূলে তীরতৃণ তলে কে বসে শ্যামল বসনে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুলো দুলিছে। ঝড়কে ঝড়কে ঝরিচ্ছে বকুল, আঁচল আকাশে হতেছে আকুল। উড়িয়া অলোক ঢাকিছে পলক, কবরী খসিয়া খুলিছে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে। বিকচকে তো কি তটভূমিও পড়ে, কে বেঁধেছে তার তরণী, তরুণ তরণী। রাশি রাশি তুলি শৈবাল দল, ভরিয়া লয়েছে লোলো অঞ্চল। বাদল রাগিনী সজল নয়নে গাহিছে পরানো হরণী। বিকচকে তো কি তটভূমিও পড়ে, বেঁধেছে তরুণ তরণী। হৃদয় আমার নাচেরে আজিকে, ময়ূরের মতো নাচেরে। ঝড়ে ঘন ধারা নব পল্লবে, কাঁপিছে কানন ঝিল্লির রবে। তীর ছাপি নদী কলকল্লোলে এলো পল্লীর কাছেরে। হৃদয়ে আমার নাচেরে আজিকে, ময়ূরের মতো নাচেরে। হৃদয় নাচেরে। যেদিন ফুটলো কমল, যেদিন ফুটলো কমল, কিছুই জানি নাই। আমি ছিলাম অন্য মনে, আমার সাজিয়ে সাজিয়ে তার আনি নাই। সে যে রইল সঙ্গোপনে, যেদিন ফুটলো কমল। মাঝে মাঝে হিয়াকুল প্রায়, স্বপন দেখে চমকে উঠে যায়। মাঝে মাঝে হিয়াকুল প্রায়, স্বপন দেখে চমকে উঠে যায়। মন্দ মধুর গন্ধ সে হয় কোথায়, দক্ষিণ সমীরণে কোথায়, দক্ষিণ সমীরণে। যেদিন ফুটলো কমল, ওগো সেই সুগন্ধে ফিরায় উদাসিয়া আমায় দেশে দেশান্তে। যেন সন্ধানে তার উঠে নিঃশ্বাসিয়া ভুবন নবীন বসন্তে। ওগো সেই সুগন্ধে ফিরায়
উদাসিয়া আমার দেশে দেশান্তে, যেন সন্ধানে তার উঠে নিঃশ্বাসিয়া ভুবন নবীন বসন্তে। কে জানে তো দূরে তো নেই সে, আমারি গো আমারি সে যে এ মাধুরী ফুটেছে হায় রে আমার হৃদয় উপবনে, আমার হৃদয় উপবনে যেদিন ফুটল কামল, যেদিন ফুটল কামল কিছুই জানি নাই। আমি ছিলাম অন্য মনে, আমার সাজিয়ে সাজিয়ে তার জানি নাই। সে যে রইল সঙ্গোপনে যেদিন ফুটল কামল। কাল পশ্চিমে ভয়ানক মেঘ করে এলো, খুব কালো গাঢ় আলুথালু রকমের মেঘ। তারই মাঝে মাঝে চোরা আলো পড়ে রাঙা হয়ে উঠেছে। দুটো একটা নৌকো তাড়াতাড়ি যমুনা থেকে এই ছোট নদীর মধ্যে প্রবেশ করে দড়ি দড়া নোড় দিয়ে মাটি আঁকড়ে নিশ্চিন্ত হয়ে বসল। যারা মাঠে শস্য কাটতে এসেছিল তারা মাথায় এক এক বোঝা শস্য নিয়ে বাড়ির দিকে ছুটে চলেছে। গরুও ছুটছে, তার পিছনে পিছনে বাছুর লেজ নেড়ে নেড়ে সঙ্গে দৌড়বার চেষ্টা করছে। খানিক বাদে একটা আক্রোশের গর্জন শোনা গেল। কতগুলো ছিন্ন ভিন্ন মেঘ ভগ্ন দূতের মতো সুদূর পশ্চিম থেকে ঊর্ধ্বশ্বাসে ছুটে এলো। তারপরে বিদ্যুৎ, বাজ, ঝড়, বৃষ্টি সমস্ত একসঙ্গে এসে পড়ে খুব একটা তুর্কি নাচন নাচতে আরম্ভ করে দিলে। কবির মনে পড়ে গেল ছেলেবেলার সেই আষাঢ়ের কথা। মনে পড়ে সেই আষাঢ়ে ছেলেবেলা, নালার জলে ভাসিয়েছিলেন পাতার ভেলা। বৃষ্টি পড়ে দিবস রাতি, ছিল না কেউ খেলার সাথী। একলা বসে পেতেছিলেন সাধের খেলা, নালার জলে ভাসিয়েছিলেন পাতার ভেলা। হঠাৎ হলো দ্বিগুণ আধার ঝড়ের মেঘে, হঠাৎ বৃষ্টি নামলো কখন দ্বিগুণ বেগে। খোলা জলের স্রোতের ধারা ছুটে এলো পাগল পাড়া, পাতার ভেলা ডুবলো নালার তুফান লেগে। হঠাৎ বৃষ্টি নামলো যখন দ্বিগুণ বেগে। সেদিন আমি ভেবেছিলেন মনে মনে, হতবিধির যত বিবাদ আমার শনে। ঝড় এলো যে আচম্বিতে, পাতার ভেলা ডুবিয়ে দিতে। আর কিছু তার ছিল না কাজ ত্রিভুবনে। হতবিধির যত বিবাদ আমার শনে। আজ আষাঢ়ে একলা ঘরে কাটলো বেলা, ভাবতেছিলেন এতদিনের নানান খেলা। ভাগ্য পরে করিয়া রোষ, দিতেছিলেন বিধিরে দোষ। পড়ল মনে নালার জলে পাতার ভেলা, ভাবতেছিলেন এতদিনের নানান খেলা। এ জীবনে আমার যা কিছু গভীরতম তৃপ্তি এবং প্রীতি, সে কেবল এইরকম নির্জনে সুন্দর মুহূর্তে পুঞ্জীভূতভাবে আমার কাছে ধরা দেয়। খণ্ডভাবে মিশ্রিতভাবে সংসার থেকে সেগুলো সংগ্রহ করা আমার পক্ষে অসম্ভব হয়েছে। আমার জীবনের অন্তঃস্থলে
ক্রমশই একটা নূতন সত্যের উন্মেষ হচ্ছে, কেবল তার আভাস পাই। আমার পক্ষে সে একটা স্থায়ী নিত্য সম্বল, আমার সমস্ত জীবন খনিজ গলানো খাঁটি সোনাটুকু, আমার সমস্ত দুঃখ কষ্ট বেদনার ভিতরকার অমৃত শস্য। ১৩০৭ সালের জ্যৈষ্ঠ মাসে রবীন্দ্রনাথ দার্জিলিং থেকে শিলাইদহে এসে লিখেছেন, ওহে ওহে অন্তরতম, মিটেছে কি তব সকল তিয়াস, আসি অন্তরে মম। ওহে অন্তরতম, মিটেছে কি তব সকল তিয়াস, আসি অন্তরে মম। দুঃখ সুখেরই লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়, নিঠুর পীড়নে নিঙারি বক্ষ, দলিত দ্রাক্ষা সম। কত যে বরণ, কত যে গন্ধ, কত যে রাগিনী, কত যে ছন্দ, গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন, বাসর শয়ন তব। গলায়ে গলায়ে বাসনার সোনা, প্রতিদিন আমি করেছি রচনা, তোমার ক্ষণিক খেলার লাগিয়া, মূরতে নিত্য নব। আপনি বরিয়া লয়েছিলে মোরে, না জানি কিসের আসে, লেগেছে কি ভালো হে জীবননাথ, আমার রজনী, আমার প্রভাত, আমার নর্ম, আমার কর্ম, তোমার বিজন বাসে। বর্ষা শরতে বসন্তে শীতে, ধনিয়া চেহিয়া যত সঙ্গীতে, শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে। মানস কুসুম তুলি অঞ্চলে, গেঁথেছ কি মালা, পরেছ কি গলে, আপনার মনে করেছ ভ্রমণ, মম যৌবন বনে। কি দেখিছ বধূ, মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি, করেছ কি ক্ষমা, যতেক আমার স্খলন পতন ত্রুটি। পূজাহীন দিন, সেবাহীন রাত, কতবার বার ফিরে গেছে নাথ, অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে, বিজন বিপিনে ফুটি। যে সুরে বাঁধিলে বীণার তার, নামিয়া নামিয়া গেছে বার বার। হে কবি, তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি? তোমার কাননে সেচিবারে গিয়া, ঘুমায়ে পড়েছি ছায়ায় পড়িয়া। সন্ধ্যাবেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি। এখন কি শেষ হয়েছে প্রাণেশ, যা কিছু আছিল মোর? যত শোভা, যত গান, যত প্রাণ জাগরণ ঘুমঘোর, শিথিল হয়েছে বাহুবন্ধন, মদিরাবিহীন মম চুম্বন। জীবন কুঞ্জে অভিসার নিশা, আজি কি হয়েছে ভোর? ভেঙে দাও তবে আজিকার সভা, আনো নবরূপ, আনো নব শোভা। নূতন করিয়া লহোয়ার বার, চিরপুরাতন মোরে। নূতন বিবাহে বাঁধিবে আমায়, নবীন জীবন ডোরে। 12 দিনের শিলাইদহ বাসের শেষে 22শে চৈত্র রবীন্দ্রনাথ রানু অধিকারীকে লিখছেন, আগে পদ্মা কাছে ছিল,
এখন নদী বহু দূরে সরে গেছে। আমার তেতলা ঘরের জানলা দিয়ে তার একটুখানি আভাস যেন আন্দাজ করে বুঝতে পারি। অথচ একদিন এই নদীর সঙ্গে আমার কত ভাব ছিল। শিলাইদয়ে যখনই আসতুম তখন দিনরাত্রির ওই নদীর সঙ্গেই আমার আলাপ চলত। রাত্রে আমার স্বপ্নের সঙ্গে ওই নদীর কলধ্বনি মিশে যেত, আর নদীর কলেশ্বরে আমার জাগরণের প্রথম অভ্যর্থনা শুনতে পেতেম। নিদ্রাহারা রাতের গান বাঁধব আমি কেমন সুরে, নিদ্রাহারা রাতের গান কোন রজনী গন্ধা হতে আনব, কোন রজনী গন্ধা হতে আনব শীতন কণ্ঠে পুরে নিদ্রাহারা রাতের গান। সুরের কাঙাল আমার ব্যথা, ছায়ার কাঙাল রুদ্র যথা, সাজ সকালে বনের পথে উদাস হয়ে বেড়ায় ঘুরে, নিদ্রাহারা রাতের গান। ওগো সে কোন বিহান বেলায় এই পথে কার পায়ের তলে, নাম না জানা তৃণ কুসুম, নাম না জানা তৃণ কুসুম শিউরে ছিল শিশির জলে কার পায়ের তলে। ওগো সে কোন বিহান বেলায় এই পথে কার পায়ের তলে, নাম না জানা তৃণ কুসুম, নাম না জানা তৃণ কুসুম শিউরে ছিল শিশির জলে কার পায়ের তলে। অলোকে তার একটি গুছে করবি ফুল রক্ত রুচি, নয়ন করে কি ফুল চয়ন নীল গগনে, কি ফুল চয়ন দূরে দূরে নিদ্রাহারা রাতের গান বাঁধব আমি কেমন সুরে, নিদ্রাহারা রাতের গান কোন রজনী গন্ধা হতে আনব, কোন রজনী গন্ধা হতে আনব শীতন কণ্ঠে পুরে নিদ্রাহারা রাতের গান বাঁধব আমি কেমন সুরে, নিদ্রাহারা রাতের গান। এখন এসে দেখি সে নদী যেন আমাকে চেনেই না। ছাদের উপরে দাঁড়িয়ে যত দূর দৃষ্টি চলে তাকিয়ে দেখি মাঝখানে কত মাঠ, কত গ্রামের আড়াল, সব শেষে উত্তর দিগন্তে আকাশের নীলাঞ্চলের একটি নীলতর পাড়ের মতো একটি বনরেখা দেখা যায়। সেই নীল রেখাটির কাছে ওই যে একটি ঝাপসা বাষ্প লেখাটির মতো দেখতে পাচ্ছি, জানি ওই আমার পদ্মা। আজ সে আমার কাছে অনুমানের বিষয় হয়ে রয়েছে। এই তো মানুষের জীবন, ক্রমশই কাছের জিনিস
দূরে চলে যায়, জানা জিনিস ঝাপসা হয়ে আসে। আর যে স্রোত বন্যার মতো প্রাণমনকে প্লাবিত করেছে, সেই স্রোত একদিন অশ্রুবাষ্পের একটি রেখার মতো জীবনের একান্তে অবশিষ্টতাকে। এই বিরহ বেদনা রূপ পেল তাঁর সদ্য লেখা গানগুলিতে। আসা যাওয়ার পথের ধারে কেটেছে দিন গান গেয়ে মোর, কেটেছে দিন যাবার বেলায় দেব কারে যাবার বেলায়, দেব কারে বুকের কাছে বাজলো যে বিন আসা যাওয়ার পথের ধারে। সুরগুলি তার নানা ভাগে রেখে যাব পুষ্পরাগে, নীড়গুলি তার মেঘের রেখায় স্বর্ণ লেখায় করব বিলীন যাবার বেলায় দেব কারে যাবার বেলায়, দেব কারে বুকের কাছে বাজলো যে বিন আসা যাওয়ার পথের ধারে। কিছু বাসে মিলন মালায় যুগল গলায় রইবে গাথা মিলন মালায়। কিছু বাসে ভিজিয়ে দেবে দুই চাহনির চোখের পাতা, ভিজিয়ে দেবে কিছু বা কোন চৈত্র মাসে বকুল ঢাকা বনের ঘাসে মনের কথার টুকরো আমার কুড়িয়ে পাবে কোন উদাসীন যাবার বেলায় দেব কারে যাবার বেলায়, দেব কারে বুকের কাছে বাজলো যে বিন আসা যাওয়ার পথের ধারে কেটেছে দিন।